তরমুজ ফ্রিজে রাখবেন না যে কারণে। গ্রীষ্মকালীন ফলগুলোর মধ্যে তরমুজ জনপ্রিয় একটি ফল। পানি শূন্যতা পূরণের পাশাপাশি শরীর ঠান্ডা রাখতে গরমে এই ফলটির জরিমেলা ভার। লাল রঙের তরমুজে 92 ভাগ পানি, 6 ভাগ চিনি। এতে অন্য উপাদানও রয়েছে 2 ভাগ। ভিটামিন এতে ভরা সুস্বাদু এই ফলে রয়েছে অসংখ্য উপকারিতা। অনেকেই আছেন যারা তরমুজ ফ্রিজে রেখে খান, কিন্তু আপনি কি জানেন ফ্রিজে রাখা তরমুজ স্বাস্থ্যের জন্য ডেকে আনতে পারে বিপদ? বিশেষজ্ঞরা বলেন তরমুজ ফ্রিজে রাখলে এর পুষ্টিগুণ হারিয়ে যায়। এ ব্যাপারে জার্নাল অফ এগ্রিকালচার অ্যান্ড ফুড কেমিস্ট্রিতে প্রকাশিত এক গবেষণা বলেছে, ঘরের উষ্ণতাতে সবচেয়ে ভালো থাকে তরমুজ। এক্ষেত্রে 70 ডিগ্রি ফ্যারেনহাইট বা প্রায় 21 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সবচেয়ে বেশি পুষ্টিগুণ মিলে তরমুজ থেকে। কিন্তু ফ্রিজে রাখার সঙ্গে সঙ্গে পুষ্টিগুণ নষ্ট হতে থাকে তরমুজের। পাশাপাশি স্বাভাবিকের চেয়ে ঠান্ডা তরমুজ শরীরে রক্ত চলাচলে স্বাভাবিক ছন্দের পরিবর্তন করে। তাই পয়সা খরচ করে যে তরমুজ কিনছেন তার পুরো পুষ্টিগুণ পেতে তো সুস্বাস্থ্য নিশ্চিতে তরমুজ ফ্রিজে না রেখেই খাবার পরামর্শ দেন গবেষকরা। চলুন জেনে নেওয়া যাক কাটা তরমুজ ফ্রিজে রাখার ক্ষতিকর প্রভাব সম্পর্কে। ব্যাকটেরিয়া বৃদ্ধি। কাটা তরমুজ ফ্রিজে রাখলে তাতে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা থাকে, যা খাদ্য বিষক্রিয়ার ঝুঁকি বাড়ায়। ফ্রিজে ঠান্ডা পরিবেশে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ধীর হলেও কাটা ফলের উন্মুক্ত পৃষ্ঠে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পেতে পারে। পুষ্টিগুণ হ্রাস। ফ্রিজে তরমুজ রাখলে এর পুষ্টিগুণ কমে যায়। গবেষণায় দেখা গেছে গড়ের তাপমাত্রায় রাখা তরমুজে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বেশি থাকে। ফ্রিজে রাখলে এই উপকারী উপাদান পরিমাণ হ্রাস পায়, যা স্বাস্থ্যের জন্য ভালো নয়। স্বাদ ও গুণগত মানের পরিবর্তন। ফ্রিজে রাখা তরমুজের স্বাদ ও রং গুণগত মান পরিবর্তিত হতে পারে। ফ্রিজে ঠান্ডা পরিবেশে তরমুজের প্রাকৃতিক মিষ্টতা এবং রসালো ভাব কমে যেতে পারে, যা খাওয়ার আনন্দ নষ্ট করে। তরমুজ খেলে যেসব উপকার পাবেন। হার্টের সুস্থতায়। তরমুজ খেলে ক্ষতিকারক কোলেস্টেরলকে দূরে রাখা যায়, যা হার্ট সংক্রান্ত রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। এতে উপস্থিত সেট্রোলিন হার্টের জন্য খুবই ভালো। শরীর আর্দ্র রাখতে। তরমুজে রয়েছে 90% পানি, যা শরীরকে বেশ আর্দ্র রাখে। হজম ক্ষমতা বাড়াতে। এই ফলটিতে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ক্যান্সার রোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়া এতে রয়েছে ভিটামিন বি6, যা অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয়। পেশির ব্যথা উপশম। তরমুজে থাকা অ্যামাইনো অ্যাসিড সেট্রুলিন ব্যায়ামের পারফরমেন্সের উন্নতিতে সহায়ক হতে পারে। এটি একই সঙ্গে পেশির ব্যথা কমাতে সাহায্য করতে পারে। ত্বকের স্বাস্থ্য সুরক্ষা। তরমুজে থাকা ভিটামিন এ ও ভিটামিন সি ত্বক সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সহায়তা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকে নতুন কোষ গজানোর পাশাপাশি কোষের ক্ষতিপূরণে সহায়তা করে।